হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা WBPSC ক্লার্কশিপ 2019 এই পদে আবেদন করেছিলেন এবং যারা আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টগুলোকে আপলোড করে দিয়েছেন, তারা কিন্তু অনেক দিন ধরেই অপেক্ষা করছেন আপনাদের ডকুমেন্ট কবে ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন লিস্ট কবে বার হবে। ওকে, এছাড়াও আপনাদের যে টাইপিং টেস্ট রয়েছে তার জন্যও কিন্তু আপনারা অপেক্ষা করছেন। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফ্রেন্ডস, আমরা কিন্তু আগেও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে পিএসসি ক্লার্কশিপের যে ভেরিফিকেশন প্রসেস সেটি কিন্তু শুরু করে দিয়েছে। ওকে, এছাড়াও আমরা আরও জানিয়েছিলাম পিএসসি ডকুমেন্ট আপলোডের জন্য যে ডেট তারা বাড়িয়ে দিয়েছিল 1 সপ্তাহের জন্য, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত। আমি আশা করব যারা পিএসসি ক্লার্কশিপ ক্যান্ডিডেট রয়েছেন তারা সকল ক্যান্ডিডেটই কিন্তু ডকুমেন্টগুলোকে সঠিকভাবে আপলোড করে দিয়েছেন 12 তারিখের মধ্যে। ওকে, এখন কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের যে প্রসেস সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি সকল ক্যান্ডিডেটকেই বলবো আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে কিনা চেক করার সময় যদি আপনাদের ডকুমেন্ট ডান দেখায়, অর্থাৎ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে কিনা। ওকে, এছাড়াও অনেক ক্যান্ডিডেট আছে যারা কমেন্ট করছেন যে ডকুমেন্ট তো আপলোড করে দিয়েছি, এবার কিভাবে বুঝবো যে আমাদের ডকুমেন্টগুলি ভেরিফিকেশন হয়েছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা যখন পিএসসি ক্লার্কশিপ অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছিলেন তখন কিন্তু আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছিল। তো সেই অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার এবং আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে তা দিয়েই কিন্তু আপনাদের যে ডকুমেন্ট সেগুলি ভেরিফাই হয়েছে কিনা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। ওকে, এছাড়াও ভেরিফিকেশনের সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন পিএসসি অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশন পাবলিশ করে দেবে। ওকে, এছাড়াও আপনাদের টাইপিং টেস্টের জন্য কিন্তু লিস্টও পাবলিশ হবে এবং আপনারা যে ইমেল আইডিটা দিয়েছিলেন আপনাদের যে ফর্মটি সেটি জমা দেওয়ার সময়, তখন কিন্তু সেই ইমেল আইডিতেই আপনাদেরকে একটি মেল পাঠাতেও তারা পারে। ওকে, তবুও যদি আপনারা মনে করেন যে আমি নিজে চেক করব যে আমাদের ডকুমেন্টস ভেরিফাই হয়েছে কিনা, তাহলে যে প্রসেস বললাম অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু চেক করে নিতে পারবেন। ওকে, যদি আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে চেক করার সময় ডকুমেন্ট ভেরিফাই প্রসেসিং দেখায়, তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ পিএসসি কিন্তু এখানে 10 থেকে 15 দিনের মধ্যে আপনাদের সকল ক্যান্ডিডেটদের ডকুমেন্ট ভেরিফাই করে দেবে যদি আপনারা সঠিক ডকুমেন্ট আপলোড করে দিয়ে থাকেন। ওকে, তো গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটা আপনাদের সামনে আলোচনা করা দরকার সেটি হলো যে ডকুমেন্ট আপলোডের সময় আপনারা যদি ভুল ডকুমেন্ট আপলোড করে দিয়ে থাকেন তাহলে কি কোনো সমস্যা হবে? ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু আপনাদের সমস্যার যে সম্মুখীন সেটি হতেই হবে, কারণ পিএসসি বোর্ড কিন্তু ক্লিয়ারভাবে নোটিফিকেশনে বলে দিয়েছিল যে আপনাদের কিন্তু ডকুমেন্টগুলিকে সঠিকভাবে আপলোড করতে হবে, কোনো ভুল ডকুমেন্ট আপলোড করলে কিন্তু হবে না। ওকে, সেক্ষেত্রে যদি আপনারা কোনো ভুল ডকুমেন্ট বা অতিরিক্ত কোনো ডকুমেন্টস যদি আপনারা আপলোড করে দিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রথমে পিএসসি আপনাদের ডকুমেন্টসগুলিকে ভেরিফাই করবে এবং তারপর কিন্তু আপনাদের রিজেক্টও করে দিতে পারে। সেক্ষেত্রে আপনাদের কিছু করার থাকবে না ফ্রেন্ডস। ওকে, যদি আপনারা কোনো ডকুমেন্টস ভুল আপলোড করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পিএসসি যে হেল্পলাইন নাম্বার দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করে কিন্তু আপনাদের যে সমস্যা সেটি তাদেরকে জানাতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস, যে সকল ক্যান্ডিডেটসরা কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে কিনা কী করে বুঝবো, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি সমস্ত কিছু আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, পিএসসি ক্লার্কশিপ রিলেটেড আরও কোনো কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।